আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ। যারা ওয়ালটনের ডাবল ডোর রেফ্রিজারেটর নিতে চান তাদের জন্য আজকের মূলত এই ভিডিওটি। তো এই যে এখন যে ডাবল ডোর ফ্রিজটি আপনারা দেখছেন সেটি নিয়ে আমরা আজকে কথা বলবো। তার আগে যারা আমার চ্যানেলটিকে এই পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে এবং কম দামে ফ্রিজের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো কথা না বেরিয়ে চলুন ওয়ালটন ফ্রিজটির বিষয়ে কথা বলি। এটি হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ, সম্পূর্ণ গ্লাস ডোর, ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং প্লাস হচ্ছে মিরর দরজার ভিতরে মিরর গ্লাস ডোর ফ্রিজ। তো ওয়ালটনের এই ফ্রিজটির মডেল হচ্ছে 5F3 GDEL। এটি সম্পূর্ণ ইনভার্টার একটি ফ্রিজ। এটি দেখতে পাচ্ছেন 563 লিটারের রেফ্রিজারেটর, অনেক বড় একটা ফ্রিজ। এই ফ্রিজটির মার্কেট প্রাইস হচ্ছে 65,000 টাকা, আর আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি 44,000 টাকায়। এই ফ্রিজের দেখতে পাচ্ছেন ভিতরের সাইড, এটা হচ্ছে ডিপ অপশন, এটা সম্পূর্ণ ডিপ। বাম পাশের অপশন সাইডটি হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ অপশন। এটা হচ্ছে দরজার পকেট, ডিপের পকেট। তার পাশে এই পাশটি হচ্ছে নর্মাল, এই পাশটি সম্পূর্ণ নর্মাল দেখতে পাচ্ছেন আপনারা। এটা বড় একটা ফ্রিজ, একটা সাইড ডিপ, একটা সাইড নর্মাল। অল্টারনেট সাইড বাই সাইড ফ্রিজ, 65,000 টাকার ফ্রিজ আমাদের কাছে মাত্র 44,000 টাকায়। এটা হচ্ছে ফ্রিজের ভিতরে টেম্পারেচার কন্ট্রোলার, এটা হচ্ছে নর্মালের টেম্পারেচার কন্ট্রোলার, আর এটা হচ্ছে ডিপের টেম্পারেচার কন্ট্রোলার। ফ্রিজের ওয়ারেন্টি কার্ড সারা বাংলাদেশে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। হোম সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি দেবে কোম্পানি আপনাদেরকে। এই ফ্রিজটি দেখতে খুবই সুন্দর, অনেক সুন্দর একটি ফ্রিজ, ওয়ালটনের ডাবল ডোর রেফ্রিজারেটর। অল্প টাকায় ভালো মানের ফ্রিজ। যারা ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ কিনতে চান তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন, চলে আসুন আমাদের শোরুমে, সুজন রেফ্রিজারেটরে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।